আমার যে আগে অসুবিধাগুলো ছিল তার থেকে আমি অনেক সুস্থ আছি, ভালো আছি, এখন ভালো লাগছে। আমার নাম বাপি, আমি রঘুনাথপুরে বাড়ি আমাদের। উনি আমার পিছামশাই। আর আপনার বিগত প্রায় 10-15 দিন আগে নাকেতে খুব বেশি ব্লিডিং হওয়ার জন্য কানও ব্লিডিং হয়। তারপর ওই থেকে ট্রিটমেন্ট এমনি প্রেশারগুলো চেক করা হয়, তারপরে জানা যায় যে প্রেশারটা হাই। এরপর আমরা হেলথ হসপিটাল আসানসোল আসা হয়। এখানে ডাক্তার সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ওনার ট্রিটমেন্ট স্টার্ট হয়। ট্রিটমেন্ট স্টার্ট হওয়ার পরে আপনার স্যার ট্রিটমেন্ট করেন। এরপরে একটা অপারেশন করা হয়। আমার পেছনে ব্লিডিং খুব বেশি হচ্ছিল। আর এরপর হসপিটাল যে আসানসোল আছে, এটা আমি আগেও অনেকবার আমি মেডিকেল লাইনে আছি, আমার পরিবার টোটাল মেডিকেল লাইনে আছে। তো এটার নাম আরও শুনেছি আগের থেকে। আমি বিশ্বাস করে এই হসপিটালে এসেছিলাম। আর আমি এখানে ট্রিটমেন্টে সম্পূর্ণ সন্তুষ্ট আছি। এখানে এর চেয়ে যদি আমি দুর্গাপুর যেতাম বা কলকাতায় যেতে হতো, অথচ যাওয়া হয়নি। যাওয়া যদি হতো তাহলে ব্লিডিং লস বেশি হতো, পেশেন্ট ক্রিটিক্যাল অবস্থায় যেতে পারতেন। আর আসানসোল আমাদের বাড়ি থেকে প্রায় 40-45 কিলোমিটার দূরে আছে। এখানে আমি অ্যাডমিট করালাম, আর এখানে আমি ট্রিটমেন্টে স্যাটিসফাইড আছি। নমস্কার, আমি ডক্টর অজিত প্রসাদ। আমি ইএনটি অ্যান্ড হেড অ্যান্ড নেক ক্যান্সার সার্জন। আমি এখন হেলথ ওয়ার্ল্ড হসপিটাল আসানসোলে আমি এখানে ইএনটি ডিপার্টমেন্টে রয়েছি। আমাদের কাছে গত সপ্তাহে আমাদের একজন পেশেন্ট এসেছিলেন, ওনার নাম হচ্ছে আতঙ্ক লোহার। তো উনি এসেছিলেন নাক থেকে ব্লিডিং নিয়ে, এবং খুব বেশি পরিমাণে ওনার ব্লিডিংটা হয়েছে নাকে, এবং ওনার ব্লাড প্রেশার খুব হাই ছিল, হাই ব্লাড প্রেশার ছিল, এবং যেটা আমরা বলি একটু হাইপারটেনসিভ ক্রাইসিসও ছিল, এবং ব্লিডিং অতিরিক্ত পরিমাণে ছিল। তো উনি এটা নিয়ে আমাদের এমার্জেন্সিতে আসেন। তারপরে আমরা ওনাকে এখানে অ্যাডমিশন করে আমরা এখানে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্টের মধ্যে আমরা ওনার প্রথমে ব্লাড প্রেশারটা কন্ট্রোল করি। আমাদের মেডিসিন ইউনিট ওনাকে ব্লাড প্রেশারটা কন্ট্রোল করে। তারপর আমরা নেজাল প্যাকিং করি। নেজাল প্যাকিং করে আমরা ওনাকে টেম্পোরারিলি আমরা ব্লিডিংটাকে স্টপ করি, এবং পরবর্তীকালে আফটার 48 আওয়ার্স যখন উনি একটু স্টেবল হন, তখন আমরা ব্লাড প্রেশারটাও যখন একটু স্টেবল হয়, তখন আমরা ওনাকে অপারেশন থিয়েটারে ওনার নেজাল এন্ডোস্কোপি করি। আমরা নেজাল এন্ডোস্কোপি করে আমরা দেখি যে ওনার যে নাকের হাড় রয়েছে সেটা অতিরিক্ত পরিমাণে একটা সাইডে বেঁকে আছে। এটা হয়তো ওনার মিডিল এজ থেকে শুরু হয়েছে, সেটা বাই গ্রোথ থেকে শুরু হয়েছে, এবং সেটা একটা সাইডে খুব বেশি অতিরিক্ত পরিমাণে বেড়ে থাকে। এবং আমরা কিছু ব্লিডিং পয়েন্টও খুঁজে পাই, নাকের হাড়ের ওপর কিছু ব্লিডিং পয়েন্টও খুঁজে পাই, যেটা হাই ব্লাড প্রেশার থাকার জন্য যেখান থেকে ব্লিডিং হয়। তো আমরা ইন দ্য মিন টাইম আমরা ওনাকে জিজ্ঞাসাও করি যে ওনার অন্য কোনো প্রবলেম আছে কিনা। ওনার যেরকম অন্য প্রবলেম বলতে ওনার সর্দি কাশির ধাত খুব বেশি। উনি অ্যালার্জিক রাইনাইটিস বলে যেটা আছে সেটা ওনার ওটাতে উনি সাফার করেন। অ্যালার্জিক রাইনাইটিস মানে ওনার নাক বন্ধ, খুব প্রায়শই ওনার নাক বন্ধ হয়ে যায়, ওনার হাঁচি সর্দি প্রায়শই হয়ে যায়, উনি নাক ডাকেন, ঠিক আছে, এবং রাত্রেবেলা অনেক সময় নাক ডাকা অবস্থাতেও অনেক সময় একটু শ্বাসের অসুবিধাও হয়। তো আমরা চেষ্টা করি যে যেহেতু আমরা ওনাকে অপারেশন থিয়েটারে নিয়েছি এবং ব্লিডিং পয়েন্ট যেগুলো আছে সেগুলোকে বন্ধ করার জন্য, তো আমরা চেষ্টা করি এই একই অপারেশনের মাধ্যমে আমরা যাতে ওনার নাকের হাড়টা সোজা করা যায়, এবং অ্যালার্জির জন্য নাকের ভেতরে যেই চেঞ্জেস গুলো দেখা যায় সেইগুলো যেন আমরা অপারেশনের থ্রু দিয়ে, লেজারের থ্রু দিয়ে আমরা ওগুলোকে কারেক্ট করে দিই। আমরা এটা 2-3 ঘন্টার অপারেশন চলে, এবং ব্লিডিং পয়েন্টও আমরা ওটা সাকসেসফুলি স্টপ করতে পারি। হাইপারটেনসিভ ব্লিড ছিল, ব্লিডিং পয়েন্ট স্টপ করতে আমাদের একটু টাইমও লাগে, বাট নাকের হাড় আমরা সোজা করি,
লেজারের মাধ্যমে আমরা নাকের যেই ইম্পর্টেন্ট স্ট্রাকচার আছে যেগুলো বেড়ে গেছিল সেগুলোকেও আমরা রিডিউস করে আমরা নেজাল প্যাকিং দিয়ে ওনাকে আমরা ওয়ার্ডে 48 আওয়ার্স রাখি। 48 আওয়ার্স পরে ওনাকে আমরা নেজাল প্যাক আউট করে ওনাকে অবজার্ভ করে এখন উনি পুরোটাই সুস্থ এবং এখন ওনাকে আমরা ডিসচার্জের জন্য আমরা প্ল্যান করেছি এবং হি ইজ ভেরি ফাইন, হি ইজ ভেরি স্টেবল। তো আমি এটাই বলতে চাই যে এরকম প্রচুর পেশেন্ট আছেন যাদের নেজাল ব্লিড খুব বেশি পরিমাণে হয় ডিউ টু হাইপার টেনশন, যাদের নেজাল প্রবলেমস রয়েছে, যেরকম যাদের নাক বন্ধ হয়ে যায়, অ্যালার্জির ধাঁচ আছে, সর্দি কাশি, নাক বন্ধ, রানিং নোজ আছে, যাদের স্নোরিং হয়, নাক ডাকা হয়, ঠিক আছে, যাদের ঘুমানোর সময় অসুবিধা হয়, মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, মুখ খুলে শোয়, তো এরা সবাই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে ভুগছে। তো আমি বলবো যে আমাদের হেলথ ওয়ার্ল্ড যে আসাম, তো আমি এটাই বলতে চাই যে আমরা ওপিডিতে প্রচুর পেশেন্ট এরকম পাই যাদের নাকের প্রবলেম আছে, নাক যেরকম নাক বন্ধ হয়ে যায়, হাঁচি সর্দির প্রবলেম রয়েছে, নাক ডাকার সমস্যা রয়েছে, মুখ খুলে শোয়, যাদের ঘুমানোর সময় শ্বাসকষ্ট হয় এবং তো এই প্রবলেম যাদের রয়েছে তাদেরকে আমি বলবো যে নিকটবর্তী যে ইএনটি ফেসিলিটিগুলো আছে তারা যেন সেই ইএনটি ফেসিলিটিগুলোতে যোগাযোগ করেন এবং তার মাধ্যমে তারা ভালো, মানে আজকালকার দিনে যেরকম আমাদের টেকনোলজি এসে গেছে, তারা খুব ভালো রকমের তার এফেক্ট পাবেন এবং এই যে জিনিসগুলো, এই যে প্রবলেমসগুলো হচ্ছে, এইগুলো সবই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার একটা পার্ট। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যেই পেশেন্টদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রয়েছে অনেক প্রলং ডিউরেশন, মানে অনেক দিন ধরে রয়েছে, তাদের কিন্তু ফিউচারে ব্লাড প্রেশার হাই হওয়া, সুগার হাই হওয়া, কোলেস্টেরল হাই হওয়া, হার্টের প্রবলেম হওয়া, এইগুলোর চান্সেস খুব বেড়ে যায়। তো আমি এটাই রিকোয়েস্ট করব যাদেরই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার প্রবলেমস রয়েছে তারা যেন নিকটবর্তী কোনো ইএনটি সার্জন, ইএনটি ফেসিলিটিতে গিয়ে তার ট্রিটমেন্টটা করে।